ভয়াবহ দাবদাহের পর এবার তীব্র ঝড় এবং শিলাবৃষ্টির কবলে পড়ল স্পেনের ভ্যালেন্সিয়া। সোমবার দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ফ্লাইট চলাচলে বিঘ্ন হয় এই অঞ্চলটি। ভ্যালেন্সিয়ার উত্তর উপকূলে জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। আশেপাশের কিছু কিছু এলাকায় ইয়েলো অ্যালার্টও জারি রয়েছে। সোমবার ঝড় এবং শিলাবৃষ্টির পাশাপাশি ব্যাপক বজ্রপাতও হয় অঞ্চলটিতে। ভারী বৃষ্টির তোড়ে ঝাপসা হয়ে যায় সবকিছু, বাধাগ্রস্ত হয়ে যায় যান চলাচল। স্থানীয় আবহাওয়া বিভাগ জানায় এ ধরনের শিলাবৃষ্টি প্রায় নজিরবিহীন অঞ্চলটিতে। বজ্রপাত এবং ঝড় হয়েছে দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলেও। মন্টা এবং নেজোসে মাত্র 1 ঘন্টা 30 মিলিমিটার বৃষ্টিপাত হয়। আরও কয়েকদিন ভারী বৃষ্টিপাত চলবে বলে জানায় আবহাওয়া অফিস।